আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আজকে আমরা একটি পেট্রোল ইঞ্জিনের আমরা জানি যে দুই ধরনের টাইমিং হয়, একটা হলো ইন্টারনাল টাইমিং আর একটা হলো এক্সটার্নাল টাইমিং। আমরা আজকে এক্সটার্নাল টাইমিং কিভাবে করতে হয় এবং একটি ডিস্ট্রিবিউটরের এক্সটার্নাল টাইমিং এর ক্ষেত্রে মার্কিং পয়েন্টগুলা কিভাবে আমরা আইডেন্টিফাই করব এবং মার্কিং পয়েন্টগুলা কোথায় থাকে এইগুলার সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আমরা প্রথমেই দেখব একটি ডিস্ট্রিবিউটরের মার্কিং পয়েন্টগুলা কোথায় থাকে। আমরা জানি যে এটা হলো একটি ইলেকট্রনিক্স ডিস্ট্রিবিউটর। আমরা এই যে ডিস্ট্রিবিউটরের যে লকটা দেখতেছি, এখানে ডিস্ট্রিবিউটরের এই যে এখানে একটি মার্কিং পয়েন্ট আছে আর এই বডির মধ্যে একটি মার্কিং পয়েন্ট আছে। এই দুইটা মার্কিং পয়েন্ট আমরা যখন এই ডিস্ট্রিবিউটরটা সেট আপ করবো এক্সটার্নাল টাইমিং হিসেবে, তখন এই দুইটা মার্কিং পয়েন্ট একই বরাবর আমরা নিয়ে আসবো। এখানে দুইটা মার্কিং আছে, আমরা যখন অ্যাডভান্স রিটার্ন করতে চাই তখন আমরা এটা করতে পারি। এবং এখানে দুইটাই বোল্টের জন্য একটি হোল্ড আছে, এখানে এটা আমরা লুজ দিয়ে অ্যাডভান্স এবং রিটার্নটা করতে পারি। এই কারণে আমাদের এই গ্রুপগুলো একটু বড় রাখা হয়েছে, যাতে না বোল্টগুলো লুজ দিয়ে আমরা একটু অ্যাডভান্স এবং রিটার্ন করতে পারি। তাইলে আমরা প্রথম এই মার্কিং পয়েন্টের এই পয়েন্টটার সাথে এই বডির এই যে মার্কিং পয়েন্ট আছে এটাকে আমরা মিলাবো। এখন কেন এটা মিলাবো? আমরা জানি যে এই যে একটি ক্যাম্পশেফটের এখানে একটি গ্রুপ আছে, এই গ্রুপের ভিতরে এই জিনিসটা এটা কি করবে, গিয়া লক হয়ে যাবে। এভাবে আমরা এটাকে এখানে বসাবো। এখন আমাদের এই যে ইঞ্জিনের এই ক্যাম্পশেফটটা বসানো আছে, আমরা এই ক্যাম্পশেফটের এই গ্রুপের মধ্যে দেখো দাগ কাটা আছে, এই দাগটার ভিতরে কি করবে, এই ডিস্ট্রিবিউটরের এই মার্কিংটা মিলে আসে আমরা কি করব, এটার ভিতরে আমরা এই যে এইভাবে সেট আপ করে দেব, এইভাবে এই যে এইভাবে সেট আপ করে দেব। এখন আমরা এই যে সেট আপ করে এটাকে আমরা এই বোল্ট দিয়ে আটকায় দিব। আমরা এই মার্কিং গুলা যদি আমরা সঠিকভাবে শনাক্ত করতে না পারি, আর একটা মার্ক কোন মার্কের সাথে কোনটা মিলবে এটা যদি না করতে পারি, তো ইঞ্জিনের টাইমিং না হলে ইঞ্জিনের সঠিক সময় স্পার্ক সংগঠিত হবে না এবং ইঞ্জিন স্টার্ট হবে না। তাহলে আমাদের এই এক্সটার্নাল টাইমিংটা আমরা যেহেতু বাইরে থেকে করতে পারি, আমরা এই বোল্টগুলো লুজ দিয়ে এটাকে ইচ্ছে করলে অ্যাডভান্স এবং রিটার্ন করতে পারি। কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে ইঞ্জিনের ইগনিশন টাইমিং, ইন্টারনাল টাইমিং যদি ঠিক থাকে, তখন আমরা 1 নাম্বার পিস্টনকে টিডিসিতে নিয়ে এসে ওই ইঞ্জিন টাইমিং মার্কে রাখা অবস্থায় এই এক্সটার্নাল টাইমিং এর এই ডিস্ট্রিবিউটারের এই মার্কিং পয়েন্টগুলা আমরা একই বরাবর নিয়ে আসবো। এনে আমরা কি করব, এই ক্যাম্পশেফটের এই গ্রুপের সাথে এটা আমরা এভাবে সেট আপ করে দিয়ে, এভাবে আমরা সেট আপ করে দিয়ে এটা সেট আপ করে দেব। তারপরে আমরা কি করব, এই হাই টেনশন লিডগুলি আমরা ফায়ারিং অর্ডার অনুসারে আমরা সেট আপ করে দিলে আমাদের এক্সটার্নাল যে ইগনিশন টাইমিং, এই টাইমিংটা কমপ্লিট হয়ে যাবে। তাইলে আমরা যখন এই হাই টেনশন লিডগুলা সেট আপ করতে যাব, আমরা জানবো যে হাই টেনশন লিডগুলা এক একটা এক এক ধরনের লম্বা ছোট বড় থাকবে। এখন আমরা কিভাবে বুঝবো যে এটা কোনটা কোন জায়গায় যাবে? প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরের এখানে মার্কিং করা আছে 1 2 3, 1 3 4 2, এই যে 1 1 3 4 2। এখন আমাদের এই হাই টেনশন লিডটা যেহেতু 2, এটা আমরা জানি যে এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার, এটা হলো 3 নাম্বার, এটা হলো 4 নাম্বার। আমরা এখান থেকে ডিস্ট্রিবিউটরের ক্যাপের নাম্বার দেখে হাই টেনশন লিড গুলা আমরা ফায়ারিং অর্ডার অনুসারে প্রত্যেকটা সিলিন্ডারের স্পার্ক প্লাগে আমরা সংযুক্ত করে দিলে আমাদের ইগনিশন টাইমিংটা সম্পাদন হয়ে যাবে। আমরা যদি তার ব্যত্যয় ঘটে, তাহলে আমাদের ইঞ্জিনটা সঠিকভাবে টাইমিং হবে না এবং ইঞ্জিনটা চালু হবে না। তাহলে আমাদের এই ইগনিশন টাইমিং করার ক্ষেত্রে এই মার্কিং পয়েন্টটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই মার্কিং পয়েন্টটা আমাদের সঠিকভাবে আইডেন্টিফাই করে তারপরে আমাদের ইঞ্জিনে সেট আপ করতে হবে। তাহলে আশা করি আজকের আলোচনা থেকে আমরা এক্সটার্নাল টাইমিং কিভাবে করতে হবে এবং মার্কিং পয়েন্টগুলা ডিস্ট্রিবিউটর কোন জায়গায় থাকবে এটা আমরা চিনতে পারলাম। এবং এটা সেট আপ করার পরে হাই টেনশন লিডগুলা আমরা কিভাবে মার্কিং এর সাথে মিলিয়ে আমরা সেট আপ করবো। আমরা জানি যে একটা ইঞ্জিনের 4 সিলিন্ডার ইঞ্জিনের ফায়ারিং অর্ডার হলো 1 3 4 2। আমাদের এই ডিস্ট্রিবিউটরের ক্যাপের এই নাম্বার দেখে হাই টেনশন লিডগুলা আমরা কি করব, প্রত্যেকটা সিলিন্ডার স্পার্ক প্লাগে যুক্ত করে দেব নাম্বার অনুসারে। আর আমরা এই কেবলের সাইজ দেখে আমরা বুঝতে পারবো যে কোনটা সবচেয়ে বড় যেটা থাকবে এটা হলো 1 নম্বরে থাকবে, তারপরে এটা হলো 2 নাম্বার, তারপরে 3 নাম্বার, সবচেয়ে ছোট যেটা থাকবে এটা হলো 4 নাম্বারে। আমরা এই কেবলের
দূরত্ব দেখে আমরা বুঝতে পারবো যে কোন স্পার্ক প্লাগের জন্য কোন হাই টেনশন লিডটা আমরা ব্যবহার করব। তাহলে আজকে আলোচনায় আমরা একটি ডিস্ট্রিবিউটর সেটআপ করতে গেলে বা টাইমিং করতে গেলে আমরা এই ডিস্ট্রিবিউটর টাইমিংটাকে বলি এক্সটার্নাল টাইমিং। এই টাইমিংটা সেটআপ করার জন্য যেই নিয়ম কানুনগুলা আছে এই সঠিকভাবে আমরা নিয়ম কানুনগুলা ফলো করে তারপর এটাকে সেটআপ করব। আশা করি আজকের আলোচনা থেকে আমরা এটা করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমাদের এই চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।